আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রান্না করব বাইরের মাছ ভুনা করব। সেই জন্য একটা ফ্রাই প্যান আমি বসাই দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর যে মশলাগুলি দেব সেটা দেখাবো। আর পুরো ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, সাথে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই যারা আমার ফেসবুক পেজটা দেখবেন, ফলো লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই শেয়ার করে দিলে একটু ভালো। তো চলুন আমরা রান্নাটা কমপ্লিট করি। সাথে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন একটু আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। এরপর যে সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেহেতু পেস্টটা আমার বেশি ভাজা হয়ে গিয়েছে। তো এখন একটু ভেজে সামান্য পানি দিয়ে এখন একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু দিয়ে দিয়েছি রাঁধুনি, আস্ত রাঁধুনি, আর সামান্য হলুদ আর একটু মরিচের ফাঁকি দিব। দিয়ে আমি সুন্দর করে একটু পানি দিয়ে মশলা কষাবো। আর একটু আজকে হলো মরিচটা একটু কম দেবো, মরিচের গুঁড়াটা, কারণ নতুন মরিচ ভাঙা আছে, অনেক ঝাল লাল মরিচ। তো এই জন্য মরিচটা এখন কমই দিতে হবে, প্রচণ্ড ঝাল, অল্প দিলে অনেক ঝাল হয়। আর সামান্য একটু জিরা আর গুঁড়া দিব, ভাজা জিরা গুঁড়া, আর একটু ধনিয়া ফাঁকি দিয়ে দেবো সামান্য একটু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলিকে আমি একটু কুচি কেটে দিয়েছি এই জন্য যেন ভিতরে মশলাগুলো যায়। এখন আমি মাছটাকে সুন্দর করে উল্টা পাল্টায় রান্না করব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আর মাছ এমনি নরম থাকে। তো সামান্য পানি দিয়ে আমি ঢেকে রান্না করব কিছুক্ষণ। তো রান্নাটা আমরা কমপ্লিট করে চলুন, সবাই সাথে থাকবেন, সবাই। তো মাছটা পরে আমার হয়ে গিয়েছে, আমি উল্টে পাল্টিয়ে কয়েকবারে ঢেকে ঢাকনা তুলে আমি রান্না করে নিয়েছি। রান্নাটা পরে আমার শেষ। কিছু কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি, কাঁচামরিচ দিলে একটু বেশি ভালো লাগে আমার কাছে। কাঁচামরিচ একটু বেশি করে পর্যায়ে দিলে, যেহেতু আমি গুঁড়া মরিচটা কম দিয়েছি, এই জন্য কাঁচামরিচটা একটু বেশি দিলে ভালো লাগবে তরকারিটায়। আপনারা ঝাল পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এই তো রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। এই তো আমি ঢাকনা তুলে শেষের দিকে আমি দেখবো কেমন হয়েছে। আর 2-3 মিনিট রেখে আমি তরকারিটা নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন আমার। সে পর্যন্তই, সুন্দরভাবে থাকেন, সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা, বাই বাই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব। আমি রোজিনা ইসলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।